Hello everyone, welcome back to our channel Travel with Sadia and Anwar. We are having a big snowstorm in Toronto right now, and as you can see, the snow is like everywhere, and we were given a warning. আমরা আগে থেকে জানতাম যে এরকম একটা স্টর্ম আসছে, সো বাইরের অবস্থা খুবই খারাপ। আর চলুন আমরা বাইরে গিয়ে দেখে আসি যে কি অবস্থায় রয়েছে টরন্টো সিটিটা। সো আমি বের হওয়ার আগে গুগল ম্যাপে দেখে নিলাম যে ম্যাক্সিমাম রোডসই বন্ধ। আর নিউজের দেখলাম যে বিভিন্ন জায়গাতে বাস থেমে আছে এবং মানুষজন ঠেলে ঠেলে টিটিসির বাসকে বরফ থেকে মুক্ত করছে। খুবই ইন্টারেস্টিং লাগলো। আর রাস্তাঘাটে প্রচণ্ড জ্যাম। এই ছবিগুলো আমি কালেক্ট করেছি ইন্টারনেট থেকে। এখানে যেমন দেখতে পাচ্ছেন যে পুলিশের গাড়িও আটকে গেছিল বরফে এবং মানুষজন এগিয়ে এসেছে। So there are no cars in the street, the subway is not working, there's snow everywhere, you can't even walk, there's no people on the street, the subway is not working. It's crazy out here. Oh my god. It's crazy out here. আমাদের বাসার নিচে এই পার্কটা এত সুন্দর লাগছে, এটা দেখতে এসেছি কারণ এরকম সুন্দর দিন রেয়ারলি পাওয়া যায়। এত সুন্দর স্নোফল দেখো, পুরো ও স্নোফ্লেক্স কি সুন্দর। এক্স্যাক্টলি ওই শেপটা দেখতে পাচ্ছ। প্রত্যেকটা ও যে তোমার এখানে কি সুন্দর, কখনো খেয়ালই করিনি এভাবে। এটা মানে এক্স্যাক্টলি এটা। হ্যাঁ দেখো, ওয়াও সো প্রিটি। কিছুক্ষণের মধ্যে আমার ইনস্টাগ্রাম থেকে লাইভে যাব, সবার সাথে লাইভে আজকের এই সুন্দর ভিউটা শেয়ার করব। আর আমাদের প্ল্যান আছে ডান্স করার, স্নো ডান্স। এত সুন্দর স্নোফল, ওয়াও। ওখানে এইটুক নেবে। এখন তো আমরা রাস্তায়, হ্যাঁ, যে তখন যে আমরা উঠলাম এখানে, আমি পা দিয়ে নষ্ট করতে চাই না। ওখানে বসতে চাও? আচ্ছা চলো ওদিকে যেয়ে দেখি। সো প্রিটি। খুব বেশি সময় বাইরে থাকতে পারছি না, আমার হাত একদম ফ্রিজ, আমি টোটালি ফ্রোজেন হয়ে যাচ্ছি, তাড়াতাড়ি চলে যেতে হবে।